আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে KDL 43W750E মডেল। তো এই মাদারবোর্ডে আমি কাজ করব এবং আরেকটা হচ্ছে 660E মডেলের 43। তো দু একটা মাদারবোর্ডের আমি কাজ করব। তো এই মাদারবোর্ডের কী কাজ করেছি এবং কী ধরনের সমস্যা হতে পারে তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে আপনারা যদি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন সেক্ষেত্রে আপনাদের ভালো ভালো একটা ধারণা চলে আসবে আপনাদের মাঝে এই মাদারবোর্ডগুলো কী প্রবলেম হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি এগুলো আমাকে, আর আপনারা যদি এই ধরনের মাদারবোর্ডগুলো সার্ভিস করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে হেল্প করতে পারি, বা আপনারা চাইলে সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। এটা দেখতেছেন আপনার 6 টাইম ব্লিকিং। এটা মূলত মাদারবোর্ডটা ডেড ছিল, আর কেন ডেড হলো বা কী কারণে হয়েছে বা ডেট হলে কী করবেন তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু এটার ব্যাকলাইট নেই বা ওপেন সেল নাই, সেজন্য সে রেড সিগন্যাল ব্লিকিং দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা জানেন সনি যারা কাজ করে যে প্যানেল এবং যদি ব্যাকলাইট না পায় 6 টাইম অ্যান্ড 5 টাইম ব্লিকিং দিবে। তবে এই 750 যে মডেলগুলো এটা 4 টাইম ব্লিকিংটা কমন ফল্ট, এবং মাদারবোর্ড ডেট কমন ফল্ট, এবং আরেকটা হচ্ছে যে 5 টাইমটাও কমন ফল্ট। তো এগুলো অ্যাভেলেবেল ফল্ট হয়েই থাকে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাকে বলে দিচ্ছি, যদি মাদারবোর্ড ডেট থাকে আপনারা আমার মিটারের দিকে লক্ষ্য রাখেন। আপনারা এই যে ইন্ডাক্টর যে আমি 5 ভোল্ট ফার্স্ট টাইম এখানে 5 ভোল্ট বা এখানে ছোটোখাটো কয়েকটা ফিউজ আছে, ফিউজগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন, এবং 5 ভোল্টের রেগুলেটর কোনো শর্ট আছে কিনা তা আপনারা ভালো করে দেখে নেবেন। দেখার পরে যদি এখানে ভিতরে ইন্টারনাল যে ভিতরে যে সাপ্লাইগুলো থাকে 1.8 1.5 যে সাপ্লাইগুলো থাকে এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনারা বুঝে নিতে পারবেন আপনার মাদারবোর্ড ওকে আছে, ভালো, কিন্তু আপনার প্রোগ্রাম খারাপ। সেক্ষেত্রে আপনার প্রোগ্রামটা রিপ্রোগ্রাম করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই মাদারবোর্ড রান হয়ে যেতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন 660E মডেল। তো এটা মূলত হচ্ছে, এটা আমি খারাপ পেয়েছি হচ্ছে 5 ভোল্ট যেই রেগুলেটর ভোল্টেজ রেগুলেটর থাকে ওইটা আমি খারাপ পেয়েছি। তো অলরেডি আমি এটা একটা রেগুলেটর লাগিয়ে নিয়েছি, আমার ওই মাদারবোর্ড কাজ হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ধরনের যদি আপনারা বোর্ডের সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে। আপনারা চাইলে আপনারা মাদারবোর্ড নিয়ে সরাসরি আমার দোকানে যোগাযোগ চলে আসতে পারেন, বা যদি কোনো ধরনের হেল্প লাগে সেক্ষেত্রে আমাকে ফোনে জানাতে পারেন। তো আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।